সিস্টেম এক্সামিনেশন কার্ডিওভাস্কুলার সিস্টেম এক্সামিনেশন দিলে সাধারণত আমাদের বলে কার্ডিওভাস্কুলার সিস্টেম অস্কাল করে দেখাও। কার্ডিওভাস্কুলার সিস্টেম অস্কাল করে দেখলে আমাদের ভুল হয় হলো আমরা এটা ঘুরাইতে মনে থাকে না, আইড হলো আমরা বেস অস্কাল করতে মনে থাকে না, আইড হলো ক্যারোটিডে হাত রাখতে মনে থাকে না। তাহলে আমরা কার্ডিওভাস্কুলার সিস্টেম অস্কাল করতে দিলেই আমরা এই তিনটা কাজ করে নিব, ঠিক আছে। তারপর আমরা হাতকে ব্যায়াম করব, ব্যায়াম করার পরে পেশেন্টের গ্রিটিং, ইন্ট্রোডাকশন, কনসেন্ট নেওয়ার পর যদি না নিয়ে থাকি তাহলে নিব, আর যদি আগেই বলে থাকে তাহলে করতে থাকবো, ঠিক আছে। বুকের উপর হাত রাখবো, যেখানে আমি মনে করতেছি একটা ইম্পালস আমাকে ধাক্কা দিচ্ছে সেইখানে আমি আমার হাতটা রাখবো। রাখার পরে সাধারণত আমি অ্যাঙ্গেল অফ দ্য লুইস থেকে এটাকে কাউন্ট করবো। কাউন্ট করে তুমি এখানে পাইলা জেবি অ্যাপেক্স বিটটা এখানে আছে, ঠিক আছে। এখানে রাখার পরে আমি এখানে কি অস্কার করবো এটা আমি খুঁজে বের করলাম। কেন অ্যাপেক্স বিট কেন দেখলাম? টু ফাইন্ড আউট দ্য মাইট্রাল এরিয়া। তাহলে মাইট্রাল এরিয়াটা আমি এখানে পেয়ে গেছি। মাইট্রাল এরিয়াটা পাওয়ার পরে এখানে আমি কি করবো? স্থিরতা বসাবো। এখানে তিনটা জিনিস করতে হয়, তিনটা অস্কার করতে হয়। কি কি? প্রথমে হার্ট সাউন্ড, আমরা এটাকে বলা হয় ডায়াফ্রাম। ডায়াফ্রাম দিয়ে দেখবো ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড। এর আগে হাতটা কোথায় রাখবো? ক্যারোটিড। ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড অডিয়েবল কিনা, ঠিক আছে। তারপর আমি স্থিরতার বেলটা ঘুরাই ফেলার পরে দেখবো কি এখানে মাইট্রাল রিগার্জিটেশনে মিড ডায়াস্টলিক মারমার আছে, মাইট্রাল স্টেনোসিসের মিড ডায়াস্টলিক মারমার আছে কিনা। এখন পেশেন্টটাকে একটু লেফট ল্যাটারাল করতেও পারো, নাও করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে আমরা কি করব? আবার বেলে চলে আসবো। বেলে চলে আসার পরে এখানে তো হাত আছে, মাইট্রাল রিগার্জিটেশনে কোনো রেডিয়েশন আছে কিনা। তিনটা জিনিস এখানে শেষ। স্যার শ্বাস নেওয়ার কথা বলবো না? কথা তো বলতে হবে। শ্বাস নেওয়ার কথা না বললে হবে, যদি ইনস্ট্রাকশন দিতে চাও তাহলে বলতে পারো। শ্বাস নেওয়াটা আসলে দেখা হয় তুমি যদি কোনো মারমার পাও, ওই মারমারটাকে ডিফারেন্সিয়েট করা, মারমারটা ইনস্পাইরেশনে বাড়তেছে না এক্সপাইরেশনে বাড়তেছে এটা দেখা যাবে। তুমি এটাতে কোনো মারমারই পাও না, তুমি কি নাই বলি, হ্যাঁ নাই বলতে হবে। কিন্তু আইডিয়ালি দেখা হয় সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিট করছে কিনা ইনস্পাইরেশন এক্সপাইরেশনের সাথে। পরীক্ষার সময় ইনস্ট্রাকশন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। পরীক্ষার সময় ইনস্ট্রাকশন দেওয়ার কোনো দরকার নেই। যদি বলে কেন ইনস্ট্রাকশন দেওয়া নেই, স্যার আমি কোনো মারমার পাইনি, সো আমি মারমারের ইন্সপাইরেটরের বাড়ে কিনা এক্সপাইরেটরের বাড়ে কিনা এটা দেখা আমার কোনো প্রয়োজন মনে করি। বুঝতে পারছো? তাহলে মাইট্রাল এরিয়াতে তিনটা জিনিস দেখলাম। তারপরে কোথায় চলে আসবো? ট্রাইকাসপিড। ট্রাইকাসপিড এরিয়া হলো ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, এখানে ট্রাইকাসপিড এরিয়া। তারপর চলে আসবো পালমোনি। হাত কিন্তু এখানে আছে, ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, কোনো মারমার আছে কিনা, ঠিক আছে। অ্যাওটিক এরিয়াতে চলে আসবো, ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, কোনো মারমার আছে কিনা। এখন পেশেন্ট বসতে বলবো, উঠেন। অ্যাওটিক এরিয়াতেও তিনটা কাজ, ঠিক আছে। মাইট্রাল এরিয়াতে কয়টা কাজ? তিনটা। কি কি বলছিলাম? ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড, মিড ডায়াস্টলিক মারমার, এক্সিলাতে রেডিয়েশন। অ্যাওটিক এরিয়াতে ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড, ক্যারোটিড ফ্লুইড, অ্যাওটিক রিগার্জিটেশনে কোনো মারমার আছে কিনা। বুঝতে পারছো? তাহলে আমরা এখানে কি দেখবো? অ্যাওটিক এরিয়াতে দেখা শেষ, ক্যারোটিড কোনো ব্রুই আছে কিনা, ঠিক আছে। স্যার কোন সাইডে দেখছেন? ক্যারোটিড ব্রুই না তো, ক্যারোটিড রেডিয়েশন আছে কিনা। ক্যারোটিড উপরে দেখবা, দুই ক্যারোটিড। ক্যারোটিডের উপরে দেখবা। ক্যারোটিড এখন বলো ক্যারোটিড কোথায় থাকে? ক্যারোটিড থাকতে হলো নেকে, ঠিক আছে। স্যার দুই ক্যারোটিডই দেখছেন। এখন শুনো ক্যারোটিডের এক্সাক্ট লোকেশন কোথায়, ক্যারোটিড কোথায় পালপেট করা হয়? স্টানোক্লিডোমাস্টাইড মাসেল আর অ্যাডামস অ্যাপেলের জাংশনে। বুঝতে পারছো? এখানে সাধারণত আমরা তাহলে এখানে আমরা দেখলাম। দেখার পরে আমরা অ্যাওটিক রিগার্জিটেশনের কোনো মারমার আছে কিনা। এইখানের ক্ষেত্রে তুমি একটা ইনস্ট্রাকশন দিতে পারো, শ্বাস ধরে রাখেন, হ্যাঁ লিন করতে পারো, সামনে দিকে ঝুঁকে দিচ্ছে, সামনে দিকে একটু ঝুঁকেন, শ্বাস নেন। হ্যাঁ ক্যারোটিড হাত রাখবো সবসময়, আমার হাত তো এটা ক্যারোটিড হাত, এই যে এইখানে রাখবো, এই যে এইখানে রাখবো, স্যার এই লেফট অ্যাওটিক রিগার্জিটেশনের আচ্ছা এইখানে কেন দেখতেছি এটা এখন জিজ্ঞেস করতেছো কেন? এটা তোমাদের শিখাইছি। অ্যাওটিক রিগার্জিটেশনের মারমার অ্যাওটিক এরিয়াতে ভালো না শোনা গিয়েও ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে ট্রাইকাসপিড এরিয়াতে ভালো শোনা যেতে পারে। এই জন্য এটাকে আমরা এখানে স্ক্রিন করি। আমরা দুইটা মারমার সাধারণত স্ক্রিন করে দেখি, কারণ এই দুইটা মারমার ডায়াস্টোলিক মারমার, এটা তুমি শুনতে পাবা না। কোথায় কোথায় দেখি? একটা হলো মাইট্রাল স্টেনোসিসের মারমার, আর একটা হলো অ্যাওটিক রিগার্জিটেশনের মারমার। বুঝতে পারছো? এই দুইটা মারমার আমরা ম্যানুভার করে বাইর করার চেষ্টা করি, যেহেতু এই মারমারগুলি খুবই কি বলবো ফাইন, এই জন্য আমরা এই মারমারগুলিকে বাইর করার চেষ্টা করি। একটা মাইট্রাল এরিয়াতে আর একটা অ্যাওটিক এরিয়াতে। এখন উনি বসা ছিল, কিন্তু উনি বসা শোয়াইতে পারবো না, বসেন। স্যার বেজাল ক্রেভ, বাই বেজাল ক্রেভস দেখার পরে আমরা বলবো স্যার আই কমপ্লিটেড মাই এক্সামিনেশন। স্যার পজিশন একবার और আবার স্যার বসে অ্যাওর্টিক এরিয়াতে ধরে নেই স্যার। হ্যাঁ বসে ট্রাইকাসপিড এরিয়াতে করবো, বসে ট্রাইকাসপিড এরিয়াতে করবো। এখন শোনো, এখন এইটা কিন্তু অহরহ দিবে একজনের প্রেজেন্ট ইউর কেস। আফটার examining this patient I found
First and second heart sound is audible in all four cardiac areas. There is no murmur, there is no added sound, and there is absence of bibasal fibrillation. First and second heart sound is audible in all four cardiac areas. There is no